সুপ্রিয় দর্শক সবাইকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। হ্যাপি নিউ ইয়ার 2021। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এসেছি ওয়ালটনের এক্সক্লুসিভ শোরুম ট্রেডলিং সার্ভিসেসে। নতুন বছর উপলক্ষে ধামাকা সব অফার। ওয়ালটন ফ্রিজ এবং ওয়ালটন ওয়াশিং মেশিন কিনে পেতে পারেন ঘন্টায় ঘন্টায় ফ্রিজ ফ্রি। এছাড়াও রয়েছে কোটি কোটি টাকার ক্যাশ ভাউচার। তাহলে আর দেরি করবেন কেন? আজই চলে আসুন আমাদের ওয়ালটনের এক্সক্লুসিভ শোরুম ট্রেডলিং সার্ভিসেসে। দেরি করবেন না, ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে এবং ঠিকানাও দেওয়া আছে, এবং আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে মোবাইল নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের ট্রেডলিং সার্ভিসেস এক্সক্লুসিভ শোরুমে চলে আসতে পারেন। আপনার বাছাই করা বা আপনার পছন্দের ফ্রিজ, ওয়াশিং মেশিন ক্রয় করতে পারেন। এছাড়াও আমাদের শোরুমে রয়েছে এলইডি টিভি, সিলিং ফ্যান, টেবিল ফ্যান, মাইক্রো ওভেন, এসি ছাড়া অন্যান্য হোম অ্যাপ্লায়েন্স সামগ্রী। এছাড়াও গ্যাসের চুলা রয়েছে, বিভিন্ন সামগ্রী রয়েছে হোম অ্যাপ্লায়েন্সের। তাহলে আর দেরি করবেন কেন? আমাদের ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে কল করে আপনার কাঙ্ক্ষিত পণ্য সম্পর্কে জেনে নিন, অথবা সরাসরি আমাদের শোরুমে আসুন এবং আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। ওয়ালটন আমাদের দেশি পণ্য। দেশি পণ্য কিনে হন ধন্য। তাহলে আর দেরি করবেন কেন? আমাদের ওয়ালটনের এক্সক্লুসিভ শোরুম ট্রেডলিং সার্ভিসেসে চলে আসুন। মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিকানাও দেওয়া আছে। আপনার পছন্দের সকল কিছু সুলভ মূল্যে এখানে পাবেন। আপনি আপনার সাধ্য অনুযায়ী কিস্তির মাধ্যমে ক্রয় করতে পারবেন ওয়ালটনের সামগ্রী। তো সুপ্রিয় দর্শক, আমি আবারও আপনাদেরকে মনে করিয়ে দিই, নতুন বছর 2021 উপলক্ষে ওয়ালটন দিচ্ছে যে অফারগুলো, সেটা হচ্ছে ওয়ালটনের ফ্রিজ এবং ওয়ালটনের ওয়াশিং মেশিন ক্রয় করে পেতে পারেন ঘন্টায় ঘন্টায়, ঘন্টায় ঘন্টায় ফ্রিজ ফ্রি। এছাড়া তো রয়েছে কোটি কোটি টাকার ক্যাশ ভাউচার। তাহলে আজই পরীক্ষা করুন আপনার ভাগ্যকে। চলে আসুন আমাদের ট্রেডলিং সার্ভিসেস এক্সক্লুসিভ শোরুমে, যা একেবারেই আপনার নিকটে। রাজধানী উত্তরার দক্ষিণখানে অবস্থিত ওয়ালটনের এক্সক্লুসিভ শোরুম ট্রেডলিং সার্ভিসেস। মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইলে যোগাযোগ করুন, ঠিকানা জেনে নিন, আর চলে আসুন আপনার কাঙ্ক্ষিত পণ্য ক্রয় করতে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, মাস্ক ব্যবহার করবেন। শুভ হোক আপনার নতুন বছরের দিনগুলি।